তোমার কত বাক্য কত কথা চারদিকে ছড়াচ্ছ সুর দিয়ে, কত সুরে তুমি গগন ভরে রেখেছ। আজ আমাদের অন্তরগুলি সেই সুরের হাওয়ায় ভেসে যাচ্ছে। পরম দেবতা, গান না হলে কি তোমাকে অনুভব করা যায়? তুমি যে সুর বিস্তার করছো সেই প্রথম দিন থেকে, সেই নীনাদ, সেই ব্রহ্মনীনাদ কত পরিশ্রুত হয়ে যুগে যুগে কত বিবর্তনের মধ্যে দিয়ে তুমি মানব আত্মার কণ্ঠে কেমন সুর দিলে। এ তো তোমারই সৃষ্টি, তুমি যে মনীষী, তুমি যে কবি, তুমি তো রচনা করছো জগৎ। সে অনন্ত কাল তোমার শেষ নেই, তোমার কোন অনন্ত বিস্তার তোমার পরম দেবতা। কিন্তু তোমার চেতনা যদি তুমি না দাও আমাদের এই অন্তরের মধ্যে, তোমার চেতনা যদি তুমি জাগরিত না করো, আমরা কেমন করে বুঝব তোমাকে পরম দেবতা? সেই চেতনা যখন তুমি দাও তখনই তো আমরা উৎকণ্ঠিত হয়ে উঠি। একটু প্রেরণা যখন দাও তখন তো আমরা বুঝতে চেষ্টা করি আমাদের মধ্যে তুমি কত ভাণ্ডার দিয়েছ। সেই ভাণ্ডারের সন্ধান তুমি আমাদের দাও, আমাদের চেতনা দিয়ে সেই ভাণ্ডারের সন্ধান দিয়ে দাও। যুগ যুগ ধরে কত মহাত্মা মনীষী, কত জ্ঞানী বিজ্ঞানী, তাদের সেই প্রেরণাটুকু দিয়ে সচেতন করে কত সৃষ্টি ঘটালে তুমি এই পৃথিবী। এ তো তোমারই তোমারই মহিমা, তুমি যে মনীষী এ সবই তোমার সৃষ্টি। যুগ যুগ ধরে মানব অন্তরে যে উৎকণ্ঠা, যে উৎসাহ, সেটা তুমি দিয়েছ, আজও দিচ্ছ। প্রতিনিয়ত তোমার সেই বাণী তুমি প্রেরণ করছ আমাদের এই সীমাবদ্ধ ছোট্ট ক্ষুদ্র জীবনটুকুর মধ্যে। তোমার সেই সুরের, তোমার সেই ভাবের প্রকাশ তুমি দিচ্ছ বলেই তো জীবনখানিকে আমরা সুন্দর করতে পারছি। জীবনে কত কুসুম প্রস্ফুটিত হচ্ছে হৃদয় অন্তরে, তারই সৌরভে আমাদের জীবনের পথ চলা। হে পরম দেবতা, হে পরম প্রিয় তুমি, তোমার সেই সুমধুর সৌরভ, তোমার সেই সঙ্গীত তুমি অনন্তকাল ধরে সৃষ্টি করে চলেছ, আজও তোমার সেই সৃষ্টির শেষ নেই। আমাদের কণ্ঠে তোমার সেই প্রথম দিনের সুর যেন আজ কত ক্ষীণ হয়ে, কত শীর্ণ হয়ে পাচ্ছে, তবু আমাদের প্রচেষ্টা। তুমি যে বীণা বাজিয়েছো সেই বীণার সঙ্গে গায়ে মানব জীবন তো তবে সার্থক হবে, যে সম্পদ যে ঐশ্বর্য তুমি জগতের চারদিকে সৃষ্টি করে রেখেছ আমাদের এই সীমাবদ্ধ জীবনটুকুর মধ্যে, কি আমরা সেগুলিকে প্রবেশ করাতে পারব? তাই তো তুমি উৎসবের দিন উন্মুক্ত চিত্তে সকলকে আহ্বান করো, তোমার সেই অনন্ত স্পর্শ আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র চিত্তের সঙ্গে সংযুক্ত হয়ে যায়। আনন্দে তুমি বিস্তার লাভ করেছো আমাদের।